বিষের জ্বালায় যাবি হয়েছি অস্থির কে যেন আমার বুকে কে যেন আমার বুকে কালো বিষের বিষের জ্বালায় যাবে হয়েছি অস্থির ও বিষের জ্বালায় যাবে হয়েছি চলে যাও হয়েছি অস্থির ও বিষের জ্বালায় যাবে হয়েছি বড় আশা ছিল মনে বন্ধু আর সনে ভালোবেসে ঘর বাঁধিব
থাকি হারা পাখির মতো খুঁজে বেড়াইনি বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির ও বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। মালাকে একটু আশ্রয় দাও লাইলা। বোন, আমি দাসীবাদের মতো আমি তোমাকে আর বিশ্বাস করতে পারছি না স্বামী। কোথাকার এক অচেনা মেয়েকে পেয়ে তুমি কি না তাকে বুকে টেনে নিচ্ছ? ছি ছি ছি, তোমার মনটা এত কুৎসিত। লাইলা, তুমি অযথায় আমাকে ভুল বুঝছো লাইলা। ওই অসুস্থ অবস্থায় ওকে আমি একটু আশ্রয় দিয়েছিলাম লাইলা। তুমি আমাকে ভুল বুঝো না লাইলা। বোন, উনি বুঝি তোমার স্বামী। কেন তোমার বিশ্বাস হচ্ছে না? শোনো বোন, তোমার স্বামী তোমার সারা জীবন তোমার কাছেই থাকবে। তুমি তুমি ভুল বোঝো না বোন। তোমার কাছ থেকে আমি ওকে কোনোদিন ছিনিয়ে নেব না। তবে তবে তোমার কাছে আমার একটি অনুরোধ, আমার যে কোনো আশ্রয় রে, দয়া করে তুমি আমাকে একটু আশ্রয় দাও বোন। অসম্ভব! তোমার এই মিষ্টি কথায় আমি কখনোই ভুলবো না। তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও। বোন, আমি তোমার পায়ে ধরে বলছি বোন, আমাকে এই অসুস্থ অবস্থায় পথে নামিয়ে দিও না বোন। আমার প্রতি তুমি এতটুকু দয়া করো বোন, আমাকে একটু দয়া করো বোন। না না, বলছি তো তোকে আমি কোনো আশ্রয় দেব না। লাইলা, এই অসুস্থ অবস্থায় ওকে লাথি মারলে কেন? তোমার কি দয়া মায়া বলতে কিছুই নেই? আহা, খুব যে দেখে একবার প্রেম উঠলে উঠছে। ভালোই ভালোই এই শয়তানিকে এখান থেকে তাড়িয়ে দাও বলছি। কে যেন